नमस्कार मैं नेत्रजित बरा और यह मुहूर्त ब्रेकिंग न्यूज दी विचार कि गांधी जयंती दिनाई कृषक मुक्त दल घोषणा कर आनुष्ठानिक कृषक मुक्त दल घोषणा कर कृषक मुक्ति जी दल हम सभी दल कमे आनुष्ठानिक आज घोषणा कर कृषक मुक्ति संग्राम समिति 2 अक्टोबरते घोषणा कर कृषक मुक्ति नतून राजनैतिक दल नाम एट ब्रेकिंग न्यूज आम यह मुहूर्त जानसो गांधी जयंती दिनाई अंकुरित हम कृषक मुक्ति संग्राम समितर नतून आंचलिक राजनैतिक दल एट गुरुत्वपूर्ण खबर आम दिन 11 बजा घोषणा कर एम एस एसर नतून दल नाम और प्रेस विज्ञप्ति जुगे आनुष्ठानिक कथा घोषणा कर कृषक मुक्ति संग्राम समिति एट ब्रेकिंग न्यूज आम यह मुहूर्त जानसो 2 अक्टोबर घोषणा कर कृषक मुक्ति संग्राम समितर नतून आंचलिक राजनैतिक दल नाम और प्रेस विज्ञप्ति जुगे यह कथा घोषणा कर कृषक मुक्ति संग्राम समिति कार विरोधी शिल्पी लेखक बुद्धिजीवी सहित मिलित हर कथाओ उल्लेख कर कृषक मुक्ति संग्राम समिति आम प्रेस विज्ञप्ति यह मुहूर्त देखाई और आम गुरुत्वपूर्ण खबर यह मुहूर्त जानसो कृषक मुक्ति संग्राम समितर नतून आंचलिक जी राजनैतिक दल गठन कथा कै आज नतून आंचलिक राजनैतिक दल गठन कर 2 अक्टोबर दिन 11 बजा गठन कर नतून आंचलिक राजनैतिक दल और नाम घोषणा कर दिन 11 बजा और गांधी जयंती दिनाय नतून आंचलिक राजनैतिक दल गठन हम कृषक मुक्ति संग्राम समितर नेतृत्व और आम अधिक खबर यार संजोग स्थापन करतीर्थ सांबा सौरभर सहित सौरभ जी कृषक मुक्ति संग्राम समिति पूर्वरे एक कथा घोषणा कर नतून आंचलिक राजनैतिक दल घोषणा कर और आज कृषक मुक्ति तरफ प्रेस विज्ञप्ति जाना कृषक मुक्ति संग्राम समितर नेतृत्व 2 अक्टोबर अर्थात गांधी जयंती दिनाय नतून आंचलिक राजनैतिक दल घोषणा कर सौरभ हयनेत्र देखने पा गई राज्य इटर पीछे सीटको आंचलिक दल गठन हो कृषक मुक्ति संग्राम समिति जीतु घोषणा कर आंचलिक दल गठन कर कृषक मुक्ति संग्राम समिति तारीख घोषणा करे दल गठन कर दल नामकरण दल आनुष्ठानिक भावे के दल आत्मप्रकाश कर तार विषय आनुष्ठानिक जानाले और सैया 2 अक्टोबर 2020 दिन 11 बजार दल घोषणा कर अर्थात गांधी जयंती दिन तो दल घोषणा कर राज्य आन एट नतून आंचलिक दल गठन हम सैया हम कृषक मुक्ति संग्राम समितर तत्वधान कब लगे तत्वधान एट नतून राजनैतिक दल गठन हम और आम हाथ जी प्रेस विज्ञप्ति आज कृषक मुक्ति संग्राम समितर कृषक मुक्ति संग्राम समितर प्रेस विज्ञप्ति आम हाथ से कथा जाना है कृषक मुक्ति संग्राम समिति और 70 जनगोषी संगठन सम्मिलित नेतृत्व आम ऐक्यबद्ध आपोषविहीन प्रगतिशील सुस्थ जतियतवादी आंचलिक राजनैतिक दल गठन सजुश और जीतु आसू AJYCPR एट दल गठन हल जतियों ताते अंतर्भुक्त करार कथा अखिल गगो बारम्बार कैसी एट दल हम लगे एन पता हम लगे एने जी समूह कथा आई कथार पास कि देखने पा गल कृषक मुक्ति संग्राम समिति जी दल गठन कर कथा घोषणा कर दल कि यार गठन हम 2 अक्टोबर हम सभी तारीख समय हम 11 बजा और 2 अक्टोबर समय 11 बजा देखने पा जा कृषक मुक्ति संग्राम समितर आंचलिक दल नाम सीदिना घोषणा कर सौरभ आम पुनः अपना का मुहूर्त कृषक मुक्ति संग्राम समितर नेतृत्व मंत्य आम हाथ से आम कृषक मुक्ति संग्राम समितर नेतृत्व मंत्य प्रथम शुना लो विचार सकते ज्ञात जो आम कृषक मुक्ति संग्राम समित जो दीर्घदिन एक ऐक्यबद्ध आपोषविहीन आंचलिक दल गठन कारण विभिन्न धरण प्रस्तुति चल और आज सको जल्पना कल्पनार उल पे आम कृषक मुक्ति संग्राम समिति और 70 जातीय जनगोषी संगठन फल घोषणा कराई कृषक मुक्ति संग्राम समिति और 70 जातीय जनगोषी संगठने सम्मिलित नेतृत्व आम एट ऐक्यबद्ध आपोषविहीन आंचलिक दल गठन कारण सम्पूर्णरूपे सजू हो उठी अहा 2 अक्टोबर तारिखे दिन 11 बजा आम आम प्रस्तावित राजनैतिक दल आनुष्ठानिक घोषणा कर आम बारम्बार कर दौरे आम दल तो सम्पूर्णरूपे एक ऐक्यबद्ध दल हम यह दल तो सकुके सामरी ला हम सको जाति जनगोषी धर्म बर्ण भाषा मानुक आम ऐक्यबद्ध आंचलिक राजनैतिक दल तो सामरी ला हम हाँ आम यह मुहूर्त कृषक मुक्ति संग्राम समितर नेतृत्व जी मंत्य शुनालो गांधी जयंती दिनाय अंकुरित हम कृषक मुक्ति नेतृत्व नतून आंचलिक राजनैतिक दल कृषक मुक्ति पूर्वर
যে ঘোষণা করে আছিল সেই ঘোষণা রুর পেলায় এটা নতুন আঞ্চলিক রাজনৈতিক দল গঠন হব 2 অক্টোবর আর সেয়া হব কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্ব। পুনৰ সৌরভের কাষলে আহিব বিচাৰিছো এই মুহূর্তত, যে সৌরভ, যেহেতু কৃষক মুক্তি সংগ্রাম সমিতির তরফের জানা হয়েছে যে 70টাক দল একগোট হব, 70টাক দল সংগঠন একগোট হয়ে আঞ্চলিক রাজনৈতিক দল গঠন করব, এই 70টা জাতীয় সংগঠনের লগত আন কোন কোন থাকিব কৃষক মুক্তির নতুন আঞ্চলিক রাজনৈতিক দল? হয় নেত্র দেখবলে পাওয়া গেছে কা আন্দোলনের সময়তো কিন্তু 70টা জনগোষ্ঠীয় যে সংগঠন আছে সংগঠনের লগত কৃষক মুক্তি সংগ্রাম সমিতিয়ে কা আন্দোলন চলাইছিল রাজ্য, আর তারপর কিন্তু এই একই রাজনৈতিক দলের কথা যদি আহো, একে আঞ্চলিক দল যেহেতু গঠন করবলে ওলাইছে 2 অক্টোবর তারিখে সেই আঞ্চলিক দল অঙ্কুরিত হব, 2 অক্টোবর তারিখে যে আঞ্চলিক দল অঙ্কুরিত হব সেই তাতো আছে 70টা জাতি জনগোষ্ঠীর যে সংগঠন আছে তেওঁলোকৰ সেই জনগোষ্ঠীয় সংগঠন সমূহ আছে, এই সংগঠনের পৰা ইতিমধ্যে দেখবলে পাওয়া গেছে বহু কেইজন নেতা ইতিমধ্যে পদত্যাগ করেছে, তেওঁলোকৰ নিজৰ নিজৰ সংগঠনের পদত্যাগ করা দেখবলে পাওয়া গেছে, তেওঁলোকে অব্যাহতি লৈছে, অব্যাহতি এই কারণে লৈছে কেন নতুন আঞ্চলিক দল গঠন হব, আর নতুন আঞ্চলিক দল গঠন হওয়ার লগেলগে যেহেতু রাজনৈতিক কুচকাওয়াজ আরম্ভ করব লাগিব, রাজনৈতিক কুচকাওয়াজ আরম্ভ করার বাবে এই সকল বিভিন্নজন নেতা ইতিমধ্যে জাতীয় জনগোষ্ঠীয় সংগঠনের বিভিন্নজন নেতাই অব্যাহতি লওয়া দেখবলে পাওয়া গেছে। আর প্রেস বিজ্ঞপ্তি এটা কথা উল্লেখ করেছে যে আমি নতুন আঞ্চলিক রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ করেছো আর সম্পূর্ণরূপে আমি সাজু হয়ে উঠিছো, আমার দলটো একটা ঐক্যবদ্ধ দল হব, সকলকে সামরি লওয়া হব বলে মন্তব্য করা হয়েছে। আর ইয়ার পাশত আন একটা মন্তব্য করেছে, আমার দলটো কৃষক মুক্তি সংগ্রাম সমিতি আর 70টা জাতীয় জনগোষ্ঠীয় সংগঠন ঐক্যবদ্ধ হয়ে গঠন করবলে আগবাড়িছো, আর 70 সংগঠনত নথকা এটা জাতীয় সংগঠনও এই নতুন দলটোর অংশীদার হব, এটা আঞ্চলিক রাজনৈতিক দলেও ইয়াত অংশগ্রহণ করব, আর আমি সমূহীয়া নেতৃত্বরে সকলে সৎভাবে সম্প্রীতি পারস্পরিক বুঝাবুঝি আর কেবল জাতীয় স্বার্থ আর জনগণের মঙ্গলের দল খুলিব খুঁজিছো বলে কৈছে। আর ইয়াত আমি সেই কারণে কৈছো এই গুরুত্বপূর্ণ 70 সংগঠন থাকিব, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি থাকিব, তাত এটা আঞ্চলিক রাজনৈতিক দল থাকিব, তার লগতে আন এটা আঞ্চলিক দল যেহেতু লগত থাকিব, আন এটা জাতীয় সংগঠনও তার লগত থাকিব বলে ইতিমধ্যে কৃষক মুক্তি সংগ্রাম সমিতিয়ে জানাইছে। হয় সৌরভ, কোয়া হয়েছে নতুন একটা আঞ্চলিক রাজনৈতিক দল তেওঁলোকৰ লগত থাকিব বলে কৈছে, এই নতুন আঞ্চলিক রাজনৈতিক দলটো অসম জাতীয় পরিষদ হব নে আন কোনোবা আঞ্চলিক দল হওয়ার সম্ভাবনা আছে? নেত্র অসম জাতীয় পরিষদের কথাটো আহি নপরে, কেন অসম জাতীয় পরিষদের গঠন হওয়ার আরম্ভণিতে কিন্তু অখিল গগৈয়ে আহ্বান জানাইছিল যে এটা দল হব লাগে, এখন পতাকা হব লাগে, এটা প্রতীক হব লাগে, আঞ্চলিক শক্তি ঐক্যবদ্ধ হব লাগে, আর সেইবাবেই অসম জাতীয় পরিষদ কোনোপধ্যে ইয়াত হব নোৱাৰে, আর যিমান দূর সম্ভব অসম জাতীয় পরিষদের যখন নেতৃত্ব আছে তেওঁলোকে বারম্বার এটা কথা কৈছিল যে কৃষক সংগ্রাম সমিতিয়ে হোক বা সদৌ ছাত্র সন্থাই হোক আর বা অসম জাতীয় দলের যুব ছাত্র পরিষদ সকলোরে নিজা নিজা উদ্দেশ্য আছে, তেওঁলোকৰ উদ্দেশ্যৰ লগতে যি সমূহ আন্দোলনের রাস্তা আছে সেই আন্দোলনের রাস্তা বেলেগ বেলেগ বলে আসুর সভাপতিগৰাকীয়ে মন্তব্য করেছিল, যার দ্বারা এটা কথা প্রমাণ হয় যে অসম জাতীয় পরিষদ আর কৃষক মুক্তি সংগ্রাম সমিতির এই দল কেতিয়াও একলগ নহয়, আর ইয়াত হয়তো নতুনকৈ গঠন হওয়া অজিত কুমার ভূঁয়ার যে নতুন দল আছে সেই দল ইতিমধ্যে ইয়াত আহিব পারে, নতুবা আন যিসমূহ আঞ্চলিক দল কিছুমান ইতিমধ্যে গঠন করে থাকে দিয়া হয়েছে সেই আঞ্চলিক দলসমূহ হয়তো কৃষক মুক্তি সংগ্রাম সমিতির এই দলত ঐক্যবদ্ধ হব পারে। হয়, আঞ্চলিক গণমর্চা অহার সম্ভাবনা আছে এই মুহূর্তে, কিন্তু আমি তার সঠিক খবর পরবর্তী খবর দিব পারি, কিন্তু সৌরভ আন এক প্রশ্ন, যেহেতু কা বিরোধী শিল্পী লেখক বুদ্ধিজীবীর সঙ্গে মিলিত হওয়ার কথা উল্লেখ করেছে, গতি ইয়ারপর এই কথা প্রতীয়মান নহয় নে কা বিরোধী যখন শিল্পী লেখক আছে বহুদা বিভক্ত নহব না, যেহেতু এজেপিও এই কথা বারম্বার জানা আছে যে কা বিরোধী শিল্পী সকল আছে, কৃষক মুক্তিয়ে জানাইছে যে কা বিরোধী শিল্পী লেখক বুদ্ধিজীবী মিলিত হব, অর্থাৎ কা বিরোধী যখন শিল্পী লেখক আছে ভাগ ভাগ হওয়ার সম্ভাবনা নাই নে? এইখানে সেইটোৱে নিত্যান্তই দেখিবলে পোৱা যাব, কা যি আন্দোলন আছিল কা আন্দোলনখন এতিয়া বৰ্তমান সময়তে বিভিন্ন ভাগত বিভক্ত হব, কিয়নো বিভিন্ন ভাগত এই কাৰণে বিভক্ত হব, প্ৰত্যেকটো ৰাজনৈতিক দলে নিজৰ নিজৰ যিসমূহ তেওঁলোকৰ কথা বতৰা আছে তেওঁলোকৰ কথা বতৰাসমূহৰ মতে কা আন্দোলনত জড়িত এইসকল নেতৃত্ব আমাৰ লগত আছে, এটা ফালে ক'ব আন একাংশই ক'ব এইসকল কা নেতৃত্ব কা আন্দোলনৰ নেতৃত্ব আমাৰ লগত আছে, এনেধৰণে যদি এই নেতৃত্ববোৰ যদি ভাগ ভাগ হৈ থাকে তেতিয়াহ'লে কা আন্দোলনখন ক'ৰবাত থাকিবগৈ, ৰাজনৈতিক যি অভিযান দি আছে ৰাজনৈতিক বলে এই কারণে কৈছো রাজনৈতিক দল গঠনের স্বার্থতেই যদি কা আন্দোলন করা হয়েছিল তেতিয়াহলে ই অসমৰ জনসাধারণের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হব, কিয়নো অসমৰ জনসাধারণে কা আন্দোলনত স্বতঃস্ফূর্তভাবে তেওঁলোকে ওলাই আহিছিল, কোনো ধরনের নেতৃত্বর কথা নাছিল, তাত কোনো ধরনের রাজনৈতিক দলের কথা নাছিল, কোনো ধরনের রাজনৈতিক লিপচার কথা নাছিল, কেবল এটাই কথা আছিল কা আন্দোলন কৰিছিল আর কা আইনখন বাতিল হব লাগে, তার বাবে এই আন্দোলন করা হয়েছিল, কিন্তু বর্তমান সময় দেখবলে পাওয়া গেল অসম জাতীয় পরিষদ গঠন হল, 2 অক্টোবর গঠন হব, কৃষক মুক্তি সংগ্রাম
সংগ্রাম সমিতির দল ইয়ার লগতে অজিত কুমার ভূঁইয় সাংসদ হয়ে নিজাক দল গঠন করলে ইয়ার লগতে আন কেবাজনও লগ হয়ে আন কিছু আঞ্চলিক দল ইতিমধ্যে গঠন করেছে আর ইয়ার বাবে কা আন্দোলন চেদেলি মেদেলি হলে সেই কথা কবই লাগবে কেন বহুজন বিজেপি লৈ গল বহুজন কংগ্রেস লৈ গল বহুজন এজেপি লৈ গল আর বহুজন এটা আহিব এই কৃষক মুক্তি সংগ্রাম সমিতির যে প্রস্তাবিত রাজনৈতিক দল আছে সেই প্রস্তাবিত রাজনৈতিক দলত আহিব ইয়ার দ্বারা এটা কথা প্রমাণ হব যে কা আন্দোলন সম্পূর্ণরূপে চেদেলি ভেদেলি হব। হ্যাঁ সৌরভ, যে 70টাক জাতীয় দল সংগঠন আছিল উজনির নামনিলকে দল গঠনের পূর্বে কিন্তু কৃষক মুক্তির নেতৃত্ব পৃথকে পৃথকে সভা অংশ সভা অনুষ্ঠিত করেছে, সেই সভাত 70টা জাতীয় দল সংগঠনে অংশগ্রহণ করেছে, এয়াই নিশ্চয় নতুন আঞ্চলিক দল গঠন হওয়ার প্রাক্ষণত তাত কিছু পরিমাণে প্রভাব পেলার পূর্ণ সম্ভাবনা আছে সৌরভ? সম্পূর্ণ প্রভাবনা আছে। ইয়াত এটা কথা লিখিছে যে যোরহাট গুৱাহাটী বঙাইগাঁওত আমার বিভিন্ন প্রান্তর বিশিষ্ট ব্যক্তিসকলের লগত ইতিমধ্যে মত বিনিময় করেছো। ইতিমধ্যে যে রাজনৈতিক দল গঠন আছে রাজনৈতিক দলের পূর্ণ প্রস্তুতি চলোৱা বুলি জানাইছে আর ইয়ার আন এটা কথা জানাইছে যে যোরহাট গুৱাহাটী বঙাইগাঁওত ইয়াত সভা অনুষ্ঠিত করেছে আর কিছুদিন পূর্বে গুৱাহাটীত এখন সভা অনুষ্ঠিত হয়েছিল যত শত্রু সংগঠনের কিছু সংখ্যক নেতা তাদের উপস্থিত আছে, যোরহাটত এখন সভা অনুষ্ঠিত হয়েছিল তাতেও শত্রু সংগঠনের কেবাজনো নেতা উপস্থিত আছে আর বঙাইগাঁওতো কিছুদিন পূর্বে ভাস্করদি শইকীয়া যিগৰাকী কৃষক মুক্তি সংগ্রাম সমিতির সভাপতি তেও গৈছিল, তেও গৈ বিভিন্ন ধরনের নেতার লগতে যিসমূহ সংগঠন আছে সেই সংগঠনসমূহ নেতাসমূহৰ লগত মত বিনিময় করেছিল। কিন্তু এটা কথা কব লাগিব, সকলে বিচাৰিছিল এটা ঐক্যবদ্ধ দল, কিন্তু এই ক্ষেত্রত দেখিলে পোৱা গৈছে অসম জাতীয় পরিষদ পৃথক হল, এটা কৃষক মুক্তি সংগ্রাম সমিতির দল আন এটা পৃথক হল, কিন্তু দুইটারে এটাই উদ্দেশ্য কা আন্দোলন বা কা আইন বাতিল করব লাগে বলে বারম্বার কৈ থাকে, কিন্তু রাজনৈতিক দলে যদি ভাগ ভাগ হয়ে থাকে তেতিয়াহলে কা আইন কেনে ধরনের বাতিল করব? হয় নিশ্চয়কৈ সৰ, আমি আপোনাক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। এই মুহূৰ্তত এক ডাঙৰ খবৰ আমি জনাই আছোঁ যে 2 অক্টোবৰত ঘোষণা কৰা হ'ব কৃষক মুক্তিৰ নতুন ৰাজনৈতিক দলৰ নাম আৰু গান্ধী জয়ন্তীৰ দিনাই অংকুৰিত হ'ব কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতিৰ নতুন দল। দিনৰ 11 বজাত ঘোষণা কৰা হ'ব নতুন দলৰ নাম। প্রেস বিজ্ঞপ্তি যোগে আনুষ্ঠানিকভাবে এই কথা ঘোষণা করেছে কৃষক মুক্তি সংগ্রাম সমিতিয়ে। কার বিরোধী শিল্পী লেখক বুদ্ধিজীবীর সঙ্গে মিলিত হওয়ার কথা উল্লেখ করেছে কৃষক মুক্তি সংগ্রাম সমিতিয়ে। সকলকে ঐক্যবদ্ধ হবলৈও আজি আহ্বান জানাইছে কৃষক মুক্তি সংগ্রাম সমিতিয়ে আর বহুদিনের প্রায় আঞ্চলিক রাজনৈতিক দল গঠন করা হব বলে জানাই আসছিল, কিন্তু শেহতীয়াক আজির দিনটে 2 অক্টোবরের দিনাই নতুন আঞ্চলিক রাজনৈতিক দল গঠন করা হব বলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে।